গরম যাচ্ছে, শীত আসছে, কিংবা শীত যাচ্ছে, গরম আসছে। এই সিচুয়েশানে পাখিদের জন্য কি করণীয়? এই সময়তে মূলত পাখিরা বেশি অসুস্থ হয়, ঠান্ডা লাগা, সর্দি, এই বিষয়গুলো বেশি পরিলক্ষিত হয়। এই সিচুয়েশানগুলোর মধ্যে আমরা যখন অবস্থান করব তখন অ্যাকচুয়ালি পাখিদের যত্ন কিভাবে নিব, আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবে, স্কিপ না করে। আসসালামু আলাইকুম, টিজার এভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নিশ্চয়ই আপনারা আজকে বুঝতে পেরেছেন আজকের টপিকটা পাখিদের জন্য, এমনকি মানুষ বা অন্যান্য পশু পাখির জন্য এই সিচুয়েশানটা বা এই অবস্থানটা বা যাই আপনি বলেন খুবই গুরুত্বপূর্ণ। কেননা এই সময়তে অনেক বেশি সতর্ক থাকতে হবে আমাদেরকে। আমরা যদি সতর্ক না থাকি তাহলে আমাদেরকে অবশ্যই সর্দি, জ্বর কিংবা অন্যান্য ফিভারে আক্রান্ত হতেই হবে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা পাখিদেরকে কীভাবে এই সিচুয়েশান থেকে ঠিক রাখবো বা ভালো রাখবো। পাখিদের জন্য যে কাজটা করতে পারি সেটা, পাখি যদি আপনার ঠান্ডা বা সর্দি লেগে থাকে তাহলে আপনি কীভাবে বুঝবেন যে পাখির আমার ঠান্ডা লেগেছে বা সর্দি লেগেছে বা পাখি জ্বরে ভুগতেছে? এর বিষয়টা বোঝা খুবই ইজি। আপনি আপনার অ্যাভারিতে বা আপনি আপনার পাখির খাঁচার পাশে আপনাকে নজর দিয়ে দেখতে হবে যে আপনার প্রত্যেকটা পাখি রাইটলি মুভমেন্ট করছে কিনা, সে চুস্তফুস্ত আছে কিনা, সে স্বাভাবিকভাবে চলাচল করতেছে কিনা, কারা করতেছে। এখন যদি মনে করেন যে সবাই আসলে করতেছে তাহলে তো কোনো সমস্যা নাই, সবার অ্যাক্টিভিটি ঠিক আছে, ফাইন। দেখেন আপনার পাখির অ্যাক্টিভিটিটা ঠিক টাইম, তাহলে কোন কোন পাখির ঠিক টাইম এটা আপনাকে নোটিফাই করতে হবে। এর চাইতে মোস্ট ইম্পর্টেন্ট সমস্যাটা যেটা আপনাকে দেখতে হবে সেটা হচ্ছে যে কোন পাখিটা গা ফুলিয়ে বসে থাকছে, লোম ফুলিয়ে বসে থাকছে। এমনটা আপনাকে ওই সমস্ত পাখিকে বা ওই পাখিটিকে হাতে ধরে দেখতে হবে যে তার নাক দিয়ে বা চোখ দিয়ে পানি ঝরছে কিনা। তাহলে আপনি নিশ্চিত হবেন যে আমার এই পাখিটা সমস্যা আছে। অনেক সময়তে যদি জানলার ধারের পাশে অর্থাৎ অনেক সময়তে জানলার পাশে যদি আপনি পাখি রাখেন তাহলে আপনার পাখি সরাসরি যে বাতাসটা আসে জানলার দিয়ে সেই বাতাসটাতে আপনার পাখি লুজ মোশন হতে পারে। তবে লুজ মোশন যদি হয়ে যায় তাহলে তো আরও বেশি সমস্যা। তাহলে আপনি কি করবেন? যদি লুজ মোশন হয়ে যায়, পাখি যদি সমস্যাটা আরও বেশি প্রকট হয়ে যায়, আপনি যদি রাইট টাইমে আপনি আপনার পাখি যদি রাইটলি ট্রিটমেন্ট না করতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার পাখিকে বাঁচানোর জন্য অ্যান্টিবায়োটিকের সাহায্য নিতে পারেন। হ্যাঁ, তো অ্যান্টিবায়োটিকের বিষয়টা অবশ্যই জটিল এবং কঠিন। আমরা পরের পার্টে অ্যান্টিবায়োটিক নিয়ে আমরা আলোচনা করব। আমরা যদি দেখি যে আমার পাখির সর্দি ঠান্ডা হয়ে গেছে তাহলে আমি এর ট্রিটমেন্টটা কেমনে করব, ট্রিটমেন্টটা কীভাবে করা উচিত? অবশ্যই সে পাখিটিকে খাঁচা থেকে আলাদা করতে হবে, অন্য কেজে রাখতে হবে। যদি আপনি সেই ক্রেজ থেকে সে পাখিটিকে বের না করেন তাহলে অবশ্যই আপনাকে আরেকটু ভোগান্তিতে পড়তে হবে। কেননা ওই পাখির যে সর্দি বা জ্বর সেটা অন্য পাখিকে এফেক্ট করতে পারে। এই জন্য আপনাকে সর্বপ্রথম পাখিটিকে আলাদা করে নিতে হবে। এই জন্য আপনাকে প্রাকৃতিকের একটু আশ্রয় নেওয়া প্রয়োজন শুরুতেই। আবার দেরি হয়ে গেলে আবার একটা সমস্যা। শুরুতে আপনি তাকে মধু কিংবা তুলসী পাতা, পুদিনা পাতা, এই সমস্ত বিষয়গুলো আপনি তাকে প্রোভাইড করতে পারেন। সেই সাথে সাথে আপনার অবশ্যই পাখিকে ঠান্ডা কিংবা সর্দির যে ওষুধ, যদি আমি কেমিক্যাল ওষুধের কথা বলি তাহলে জ্বরের যে ওষুধগুলা পাওয়া যায় প্যারাসিটামল গ্রুপের কিংবা ঠান্ডার যে ওষুধ ফেনাডিন গ্রুপের, এগুলা আপনি দিলে পাখির একটা রোগমুক্তি হওয়ার আশঙ্কা আছে। পাখিটি যদি সুস্থ হয়ে যায় তাহলে অবশ্যই তাকে মাল্টিভিটামিন
D3, ক্যালসিয়াম, জিঙ্ক এগুলার সাহায্য দিতে পারেন এবং এগুলা তাদেরকে প্রোভাইড করবেন। তবে খেয়াল রাখবেন এই শীত আসার যে পূর্ব মুহূর্ত এইটা অনেক বেশি পাখি পালকদের জন্য যন্ত্রণাদায়ক। কাজে আপনার পাখি সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য অবশ্যই আপনাকে আপনার পাখির প্রতি খেয়াল রাখা অবশ্যই জরুরি। আমার এই তথ্যগুলো আপনাদেরকে যদি সামান্যতম উপকার দিয়ে থাকে বা উপকার বলে মনে করেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আজকে তাহলে আসি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সমস্যা এবং তার সমাধান নিয়ে। আল্লাহ হাফেজ।